এবার হিপ জয়েন্ট অ্যাডজাস্টমেন্ট, হিপ জয়েন্টের অ্যাডজাস্টমেন্টের ভেক্টর দুটো হয়, একটা হচ্ছে টুয়ার্ডস দ্য কন্ট্রাল্যাটারাল শোল্ডার আর একটা হচ্ছে ইপসিল্যাটারাল শোল্ডার, মানে একটা হচ্ছে টুয়ার্ডস দ্য ইপসিল্যাটারাল শোল্ডার আর একটা অপোজিট শোল্ডার, এই বরাবর এই দুটো ভেক্টর হয়। হ্যান্ড সাপোর্টও এই পবলিটিয়ালে এটা সাপোর্ট দিতে হয়, হিপ জয়েন্টটাকে ফিক্স করতে হয়, এই এটা ডাউনওয়ার্ড প্রেশার, এটা আপওয়ার্ড প্রেশার, দুটো প্রেশার দিতে হবে। এই কয়েকবার মোবিলাইজ, একটা হচ্ছে ফার্স্ট হচ্ছে ইপসিল্যাটারাল শোল্ডার টুয়ার্ডস ইপসিল্যাটারাল, পেশেন্টের ইপসিল্যাটারাল শোল্ডার, এই বরাবর ভেক্টরটা হবে। এই লম্বা শ্বাস টানো, ছেড়ে দাও। সেকেন্ড হচ্ছে কন্ট্রাল্যাটারাল শোল্ডার, সেম প্রেশার, লম্বা শ্বাস, রিল্যাক্স, বডি হালকা, ইপসিল্যাটারাল শোল্ডার, পবলিটিয়ালে প্রেশার দিতে হবে, এটা এই, এটা এই, লম্বা শ্বাস, রিল্যাক্স, আবার ইপসিল্যাটারাল এই বরাবর, লম্বা শ্বাস, রিল্যাক্স। এই টেকনিকগুলো ইম্পর্টেন্ট, ভুল টেকনিক করলে কিন্তু সেটা খুব খারাপের দিকে যাবে। যেমন সার্ভাইকালের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, সার্ভাইকালে একটু ইনজুরি হলে সেটা মারাত্মক ইনজুরি। আর নর্মাল যে কাইরোপ্র্যাক্টররা দেখছি আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখছি যে এইভাবে থ্রাস্টটা দেয়, দেখুন রেঞ্জ অফ মোশনটা অনেক বেশি, কিন্তু কাইরোপ্র্যাক্টিকে আমাদের বলা আছে HVLA, হাই ভেলোসিটি লো অ্যাম্প্লিটিউড থ্রাস্ট। লো অ্যাম্প্লিটিউড মুভমেন্টটা হবে খুব শর্টেন, খুব স্পেসিফিক। আমাদের অনেক পেশেন্ট আসে যে আমরা এখান থেকে কাইরোপ্র্যাক্টিক অ্যাডজাস্টমেন্ট করেছি, ব্যথা বেড়ে গেছে, এ হয়ে গেছে, কিন্তু স্পেসিফিক টেকনিকটাকে অ্যাপ্লাই করতে হবে। হাই ভেলোসিটি লো অ্যাম্প্লিটিউড থ্রাস্ট, এইটা অ্যাপ্লাই করতে হবে। মুভমেন্টটা হবে খুব শর্টেন, স্মল মুভমেন্ট, হাই থ্রাস্ট, এইভাবে দিতে হবে। মুভমেন্টটা বড় নয়, অনেক বড় মুভমেন্টটা নয়, এইটা আপনাদেরও লক্ষ্য রাখতে হবে। যারা কাইরোপ্র্যাক্টিক ট্রিটমেন্ট চাইছেন তারাও দেখবেন যে কোথায় ট্রিটমেন্টটা ভালো হচ্ছে, কোথায় গেলে আমি সেফ থাকবো, সেইটা আপনারা একটু দেখে নেবেন। ভুল করলে আরও কিন্তু ব্যথা বেড়ে যাবে, আরও মারাত্মক হয়ে যাবে। The Cairo Rehab. Live a pain-free life.